হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে আপনাদের কি প্রসেসে সহজ প্রসেসে মোটরসাইকেলের মোবিল ডাউন থেকে মোবিল ফিল্টার চেঞ্জ করা যায়, সেই প্রসেসটা আপনি বাড়ি বসে এটা করতে পারেন। জাস্ট একটা কয়েকটা টুলস বা রেঞ্চের দরকার হবে। তার এই দেখেন অলরেডি কিন্তু তারা মোবিল ডাউন দিয়ে দিয়েছে। ভিতরে একটা সেকেন্ড দেখতে পাচ্ছেন, এই যে নোজ প্লাস দিয়ে যে টাইনি এসে সেকেন্ডটা বের করতেছে। মোবিল কিন্তু অঝরে দেখেন পড়া শুরু করে দিয়েছে। তারা দেখেন ফিল্টারটা ড্রেন নাটের পরে রাখলে এই বিষয়ে মোবিল গেজ যেটাকে বলে মোবিল গেজ খুলে যাচ্ছে, কারণ বাতাস প্রবাহিত সম্পূর্ণভাবে না হলে মোবিল ডাউন দিলে সে মোবিলটা সম্পূর্ণভাবে আউট হয় না। এই দেখেন এই ড্রেন নাটটার মোবিলের যে সেটিংটা সেটা হচ্ছে যে আপনার পরিষ্কার করে ঢুকাই দিচ্ছে, ইন করে দিচ্ছে। এখন দিয়ে ড্রেন নাটটা আস্তে আস্তে লাগাবে। আর ড্রেন নাটটা লাগানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আর পিছিয়ে লাগে তাহলে কাস্টিং যেহেতু ভেঙে যাওয়ার চান্স থাকে, যার কারণে এটা খুব সাবধানের সাথে টাইট দিতে হবে। আর বেশিও টাইট দিতে হবে না, তাহলে এটা কেট করে ভেঙে যেতে পারে। এই বিষয়ে ফিল্টার পরিবর্তনের পালা। এবারে দেখেন মোবিলের যে ফিল্টারটা তারা 3টা বোল্ট খুলবে 8 নম্বর টির সাহায্যে। 8 নম্বর টি যেটাকে বলে, নিচে মোবিলে একটা পাত্র দিয়ে রাখছে, কারণ এই সাইডটা মোবিলের যে ফিল্টারের অবস্থাটা অনেক কালো হয়ে গেছে। আসলে এটা 3টা মোবিল পরপর, আসলে সবার গুরুত্বপূর্ণ জানা, এটাতে 3টা মোবিল পরপর এটা ফিল্টার চেঞ্জ করা উচিত, কারণ ফিল্টারটা অনেক মানে সুন্দর একটা ডিউটি করে। যে মোবিল থেকে আপনার হেড সিলিন্ডার, আর হেড সিলিন্ডারে ময়লা কোনো কিছু গেলে হেড সিলিন্ডারের ভ্যালভ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। দেখেন ফিল্টার বাজারে অরিজিনাল ফিল্টার যেটা, এটার দাম হয়তো বা এখন মার্কেটে 80 টাকা থেকে 100 টাকা অরিজিনাল যেটা। আর দেখেন এটা কিন্তু নতুন দেখতে পাচ্ছেন, আগেরটা কিন্তু পুরনো কালো ছিল, মোবিলে গার্ডটার জমি নষ্ট হয়ে গেছিলো, কিন্তু এটা দেখুন নতুন। এইটা লাগানোর পরে যে কভারটা এখন মুছতেছে, উপরে যে কভারটা সেই কভারটা মুছে টুছে দেখেন সুন্দর করে তাদের কাজের স্কিল থেকে সত্যি আমি অবাক। অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো। দেখেন অলরেডি কিন্তু কভারটা লাগানো শুরু করে, 2টা স্ক্রু, ওই বোল্ট 2টা যেটা হাত দিয়ে লাগাচ্ছে, আর একটা দেখেন টির সাহায্যে কি সুন্দর করে ঘুরায় লাগাচ্ছে। যা কাদের 3টায় সমান তালে টাইট দিচ্ছে, কাদের অনেক সুন্দর হাতের স্কিলটা দেখেন, এত সুন্দর কাজের অভিজ্ঞতা। এবার আসলে মোবিল ইন করার পালা। মোবিলের দেখেন ক্যাপটা মোবিলটা খুলতেছে। ইনটেক সুপার 40, এটা মোবিল সুপার 40 লাল বাবা শাহজালাল কয় না কথা আছে, অনেক সুন্দর মোবিলের যে এই মোবিলটা সুন্দর। অলরেডি ঢালা শুরু হয়ে গেছে। দেখেন আসলে আপনারা খুব সহজে বাড়ি বসে মোবিল ড্রেন থেকে মোবিল ফিল্টার করবেন। তার জন্য জাস্ট একটা 18 নম্বর একটা রেঞ্জ দরকার হবে, একটা 8 নম্বর টি দরকার হবে, একটা প্লাস হলে আপনি দিস এনাফ, আর কিছুই লাগবে না। আপনি নিজে বাড়ি বসে ড্রেন আর বাড়ি বসে সব কিছু সহজে সমাধান করতে পারবেন। এই যে মোবিল গেজটা এখন লাগিয়ে দিচ্ছে, যাক অনেক সুন্দর এদের কাজের স্কিল, আমার খুব ভালো লাগছে। সো গুড বাই, নেক্সট টাইম দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন।